সব কথার একটা গল্প থাকে, আর কিছু গল্প এমন হয় যেখানে কথাগুলো পিছনে থাকে কান্নার নিস্তব্ধতা আর না বলা অনুভূতি। আজ আমি বলবো এমন কিছু ডায়লগ যেগুলো প্রেমের হলো তোমার জীবনে একাকিত্ব, অভিমান আর বাস্তবতাকে গভীরভাবে ছুঁয়ে যাবে। এই কথাগুলো আমার, কিন্তু ব্যথাটা হতে পারে আপনার। চুপ করে থাকা মানে দুর্বলতা না, অনেক সময় তা সবচেয়ে বড় প্রতিবাদ হতে পারে। আমি একা, কারণ বীরের মানুষগুলো শুধু উপস্থিত থাকে, পাশে নয়। মানুষের মুখ থেকে সব কিছু বোঝা যায় না। কেউ কেউ কষ্টটাও হাসি দিয়ে ডেকে রাখে। যেখানে সম্মান নেই সেখানে থাকার কোনো মানেই হয় না। সবাই ব্যস্ত নিজের মতো করে, কেউ কারো অন্তরের ব্যথা বুঝে না। যে মানুষটা নীরবে সহ্য করে যায় তার গল্প কেউ শুনে না। কিছু কথা না বলাই ভালো, কারণ বললেও কেউ বুঝবে না। আমি শক্ত, কারণ আমাকে কাঁধে রাখার মতো কেউ নাই। ভালো মানুষ হওয়াটাই এখন সবচেয়ে বড় অপরাধ মনে হয়। আমি এখন কারো উপকার করতে ভয় পাই, কারণ দোষটা পরবর্তীতে আমার গাড়ি এসে পড়ে। যে নিজের মন বুঝে না সে আর কাউকে কি বুঝাবে। নিজেকে হারিয়ে ফেললে মানুষ বেশি বড় হয়, কিন্তু ভিতরে ফাঁকা হয়ে যায়। সম্মান পেতে হলে নিজেকে আগে সম্মান করতে হয়। আমার অভিমানগুলো কারো কাছে বোঝা নয়, শুধু অনুভবের গল্প। আমি বলি না, কারণ বোঝানোর বয়সটা পেরিয়ে গেছে। কখনো কখনো নীরবতা সবচেয়ে জোরালো চিৎকার হয়ে দাঁড়ায়। যারা পাশে থাকে তারাই অনেক সময় গভীর কত করে দেয়। ভবিষ্যতের চিন্তা কম নয়, তার উপর অতীতটা এখনো আমাকে বারবার কাঁদায়। আমি একা চলি, কারণ এখন আর কারো হাত ধরতে ভালো লাগে না। মানুষের মুখে যে কথাগুলো মিষ্টি শোনায়, ভিতরে সেগুলো বিষও হতে পারে। চোখের জল কারো কাছে মূল্যহীন, কেবল নিজের কাছে তা স্মৃতি হয়ে থাকে। নিজের কষ্টের কথা বলতে গেলে নিজেকে অনেকভাবে অন্য খুঁটে দিয়ে যায়। ভালো থাকুক তারা, যাদের থাকার কথা ছিল কিন্তু ছিল না। আমার জীবনে কেউ থামে না, আমি আর কারোর জন্য অপেক্ষা করি না। যাদের অন্তরে বেশি কষ্ট তারাই তত কম কথা বলে। বিশ্বাস হারালে মানুষ আর কিছুতেই আগের মতো হয় না। সমাজ শুধু দেখে, কেউ উঠলে ওইটা দেখে না তুমি কতবার ভেঙে পড়েছিলে। নীরবতা আমার সবচেয়ে বড় অস্ত্র এখন। নিজেকে গড়তে গেলে একাকিত্বেই সঙ্গী হয়, আর এটাকেই মেনে নিতে হয়। কিছু যুদ্ধ শুধু নিজের ভিতরে চলে, কেউ তা দেখে না। আমি কারো গল্পের নায়ক হতে চাই না, আমি নিজের গল্পের সত্যিকারের একটা মানুষ হতে চাই। সমাজ যতই কিছু শেখায়, মানুষ ততটা মুখোশ করে ফেলে। আমার হাসির পিছনে হাজারো না বলা গল্প লুকিয়ে থাকে। চাওয়া আর পাওয়া এক না, এই সত্যিটা মেনে নিতে পারলে মানুষ বড় হয়ে যায়। যে তোমার নীরব কষ্ট বুঝে না তার সামনে কিছু বলার দরকার নেই। ভালো থাকার অভিনয় করাটা একটা অলৌকিক নিয়ম হয়ে গেছে। বেদনার ওজন কখনো কাউকে বোঝানো যায় না। নীরব মানুষগুলোই সবচেয়ে বেশি গভীর হয়, কিন্তু সবচেয়ে অবহেলিত তারাই হয়। যেখানে কথা কম সেখানে অনুভূতি বেশি থাকে। সবকিছু হারিয়ে ফেলে যারা দাঁড়াতে পারে তারাই জীবনের আসল যোদ্ধা। আমাকে কেউ বুঝে না, তবু আমি চুপ করে থাকি, এটাই শক্তি। চোখের জল কারোর জন্য না, নিজের জন্য পড়ে। কিছু সম্পর্ক না থাকাটাই ভালো, কারণ ওরা থাকলে নিজের ভিতরে একটা ক্ষত করে ফেলে। আমি এখন আর ব্যাখ্যা দিই না, শুধু দূরে সরে যাই। একাকিত্ব এখন আর কষ্ট না, এটা এখন আমার শক্তি। ভালো থাকার ভান করাটাই এখন প্রতিদিনের রুটিন। সবাই নিজের সুবিধা মতো পাশে থাকে, সময় ফুরালে দূরে সরে যায়। আমি কারো জীবনের উপকার করতে পারিনি, কিন্তু কখনো বোঝা হয়নি। আমার গল্প হয়তো কারো নয়, কিন্তু আমি জানি আমি কতটা লড়েছি এই গল্প লেখার জন্য, আর আমি কতটা বেদনা পেয়ে এই গল্পটা বলেছি।